Hello, it's KFC time. KFC bucket chicken, হ্যাঁ দুয়া কি খুশি KFC bucket chicken পায়া এনিও অনেক খুশি। অবশ্য এই এক বাকেট চিকেন এটা হচ্ছে 10 ইউরো পুরো বাকেট। সমস্যা হলো অনেক লম্বা ভিড়, লাইন ছিল। আমরা প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ায় আছি লম্বা লাইনের মধ্যে। এই যে উপরে পাল্লাতে একটা কলম্বো মার্কেটে KFCর প্রচণ্ড ভিড়। বাংলাদেশি ফ্যামিলিও আছে কয়েকটা, খুবই মজা। কি হয়েছে দোয়া, সমস্যা কি? ও সে অলরেডি খাওয়া শুরু করে দিছে। আচ্ছা একটু কেচাপ খুলো। টেস্টি। এটা হচ্ছে পুরো এক বাকেট চিকেন, এটা হচ্ছে 10 ইউরো বিল। আপনারা আসলে অবশ্যই এটা খাবেন, ওটা খুবই মজা KFCর। আর সব থেকে মজার ঘটনা হচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে এই দেশে KFCটা বেশি জনপ্রিয়। একটু বাজেটের মধ্যে। সব থেকে মজার ঘটনা হচ্ছে প্রচণ্ড লাইন, অনেক বড় লাইন। আর আপনারা অবশ্যই এই বাকেট চিকেনটা নেবেন, পেট ভরে খাবেন, এটাই হলো কথা। ওকে, এই হচ্ছে চিকেন খায় সে এনার্জি হয়ে গেছে, প্রচণ্ড সে এনার্জেটিক, সে নাচতেছে। এই তুমি কি চিকেন হয়ে গেছো, প্যাক প্যাক করতেছো? আলহামদুলিল্লাহ, চিকেনের মতো করতেছে সে। ও একটা কথা বলতে ভুল হয়ে গেছে আপনাদের, সেটা হলো এইখানে আনলিমিটেড কোক, পেপসি, স্প্রাইট যেটা আপনারা খেতে চান মাত্র 2 ইউরো 30 সেন্ট। 2 ইউরো 30 সেন্টস দিলে ওরা হচ্ছে আনলিমিটেড ড্রিঙ্কসও দেয়। এই হলো আজকে KFC পর্ব শেষ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই।